মহাকবি নবীনচন্দ্র সেন কর্তৃক রচিত গৌতম সিদ্ধার্থের জীবনী কাহিনী অবলম্বনে রচিত অমিতাভ, সেই কাব্যগ্রন্থের সপ্তম পাঠ আজকে আরম্ভ করছি। এটি হচ্ছে সিদ্ধার্থ গৌতমের বিয়ের পর এবং সংসার ত্যাগ বা গৃহত্যাগ বা মহাভিনিষ্ক্রমণের আগের যে প্রেক্ষাপট সেটা। মহাঝটিকার পূর্বে প্রশান্ত প্রকৃতি মতো শান্তির সুকদ ক্রোড়ে রাজ পরিনিদ্রাগত, নাহি উদ্বেগের ছায়া নাহি নিরানন্দাভাস, রাজার হৃদয়ে যেন খচিত শারদাকাশ। আশা তারকায় ভরা মাতা গৌতমীর প্রাণ, কুসুমিত সরোবর পূর্ণ তার মানস কাম। গোপার সৌন্দর্যে প্রেমে সিদ্ধার্থ মুগ্ধ মোহিত, বুঝিলেন বনহস্তি হইয়াছে শৃঙ্খলিত। নাহি বৈরাগ্যের ছায়া সিদ্ধার্থের মুখে প্রাণে, সেরূপ সিদ্ধার্থ আর থাকে না বসিয়া ধ্যানে। রূপের তরঙ্গ তুলি রূপসী নর্তকীগণ নাচিতেছে, করিতেছে কণ্ঠ সুধা বরিশন। সুধার তরঙ্গ তুলি নানা যন্ত্র একতানে, বাজে কলকণ্ঠ সহ অমৃত ঢালিয়া প্রাণে। নৃত্য গীতে নবপুরী মুখরিত মনোহর, আলোকিত রূপে পুষ্পে সুবাসিত নিরন্তর। এই বিলাসের স্বপ্নে গোপার বদন বুকে, চাহি মুখ প্রেমমুগ্ধ একদা সিদ্ধার্থ সুখে। শুনিছেন এক মনে বাঁশরি স্বরলহরী, বাজিতেছে বেণু কণ্ঠে একই গীত মুগ্ধ করি। নীরব নিশীত স্থির নীরব নিদ্রিত পুর, কক্ষান্তরে বাতায়নে সখী এক কি মধুর। আলাপিছে বেণু সখী কি বাজায় নাহি জানে, নিজে আত্মহারা বালা একই দেবমায়া হয়। সেই নৈশ বাঁশরীর মূর্ছনায় মূর্ছনায় কি যেন বৈরাগ্য সুধা করিতেছে সঞ্চারিত। নিদ্রিত জগত প্রাণে কুমারও প্রাণে মোহিত, নিদ্রিতা গোপার মুখ বক্ষে যুবা আত্মহারা। না দেখে নয়নে আর ধীরে নয়নেরও তারা, হল নিমিলিত বক্ষে দুলিয়া পড়িল মাথা। শুনিতে লাগিল যেন বাঁশরীতে এই গাথা, জরা ব্যাধি দুঃখে বরা হায় এই ত্রিভুবন। মরণ অগণিতে দৃপ্ত অনাশ্রয় অকিঞ্চন, কুম্ভগত ভ্রমরের হায় জীব আর। মরণের হস্ত হতে নাহি কি উদ্ধার তার, শারদীয় অভ্রসম অনিত্য এ রঙ্গালয়। জন্ম মৃত্যু নিরন্তর করিতেছে অভিনয়, বেগবতী নদী মতো চঞ্চল বিদ্যুৎ প্রায়। মানব জীবনে দ্রুত কোথায় চলিয়া যায়, অজ্ঞান আদারে ঘোর তৃষ্ণায় পীড়িত নর। কুম্ভকার চক্রমত ঘুরিতেছে নিরন্তর, ইন্দ্রিয়ের সুখে মুগ্ধ হায় রে মানব যত। জড়িত ব্যাধির জালে প্রলুব্ধ মৃগের মতো, বাসনা জ্বলন্ত বহ্নি তাহার ইন্ধন ভোগ। ভোগ সুখ ও স্বপ্ন সম জলে ছন্দ্র ছায়া যোগ। যৌবনে সুন্দর দেহ হলে জরা ব্যাধিগত, করে নর পরিহার মৃগে শুষ্ক হৃদ মতো। ফলিত পুষ্পিত চারু বৃক্ষ সম দেহ, হায় জরা আক্রমিলে হয় তরিত আহত প্রায়। কহ মুনে মানবের কি আছে উপায় বলো, জরা দহে দেহ যথা গুপ্ত বিষ বনস্থল। হরে পরাক্রম বেগ সুরূপ বিরূপ করে, হরে সুখ হরে শান্তি ব্যাধি দগ্ধ করে নরে। কহ মুনে মানবের কি আছে উপায় বলো, নির্বাণ হইবে কিসে জরা ব্যাধি দুঃখানল।
শিশিরে তুষার প্রাতে প্রফুল্ল কমল প্রায়। হায়, দেহ বল রূপ সকলই শুকায়ে যায়, নিপতিত নদী বক্ষে বিশুষ্ক পত্রের মতো। এ সংসারে প্রিয়জন ভাসিয়া যায় সতত, যে যায় সে যায় হায়, কেহ তো ফিরে না আর। মিলন তাহার সনে নাহি হয় আর বার, সকলে মৃত্যুর বসে, মৃত্যু বলো বসে কার? জন্ম জরা মরণের বিষে পূর্ণ এ সংসার, করেছিলে প্রণিধান সিদ্ধার্থ, কি মনে হয় উদ্ভারিতে সংসার? কি মনে হয় উদ্ভারিতে সংসার উপস্থিত সে সময়? চন্দ্রমা পশ্চিমাকাশে ডুবিতেছে ধীরে ধীরে, ধীরে ধীরে বাসিতেছে উষা পূর্বাকাশ শিরে। বাসি কণ্ঠে এ সময়ে শুনি এ অপূর্ব গান, নিদ্রিত কি জাগরিত সিদ্ধার্থের নাহি জ্ঞান। বারেক ভাবিলা মনে, পৃথিবীতে সঙ্গীত সম্ভবে না। শুনিতেছি স্বপ্নে ত্রিদিবের গীত, শুনিলেন বিহঙ্গের স্ফুট কাকলি গান। বুঝিলেন নহে স্বপ্ন, আকুল হইল প্রাণ, হৃদয় করিল মুগ্ধ সঙ্গীত সুধা তরল। জাগিল নিদ্রিত প্রাণে প্রচ্ছন্ন বৈরাগ্যানল। আবার উঠিল বাজি বাসিতে মধুর গান, শুনিতে লাগিল পুনঃ সিদ্ধার্থ উদাস প্রাণ। এ বাসির স্বর মানব জীবন সুধাময় অনিল নিঃসন, অনিল লহরী মতো জীবন বহে সতত, ঝটিকা নিঃশ্বাস কুশপন। কোথায় হইতে আসি কোথায় বা যায় বাসি, আদি অন্ত কোথায় ও কেমন? শুধু দেখি অনিবার, আসে যায় বারে বার, তাহে শান্তি পাব না কখন। এই ভোগ এই শৌক এই পরিজন মুখ, বাসরীর তরঙ্গ যেমন। উঠো উঠো মায়া সুত, কাঁদিছে দুঃখে জগৎ, কি কাতর করুণ রোদন। এই দেহ সুকুমার এই প্রেম পুষ্পহার, শুকাইবে রবে না কখন। অনিত্য এ সুখ ছাড়ো, নিত্য সুখ আবিষ্কার করো, তুমি করো নিষ্ক্রমণ। বসিলেন যুবরাজ উঠিয়া পর্যঙ্ক পরে, অভিভূত আত্মহারা সেই সঙ্গীতের স্বরে। জীবনের পূর্বকথা বাসিয়া উঠিল মনে, জীবনের উচ্চ লক্ষ্য দেখিলেন দু নয়নে। বুঝিলেন এ সংসার অনিত্য, কিছুই নয়। এ জীবন দীপালোক জ্বলি নির্বাপিত হয়, সত্য বেণুর অবমত মানব জীবন হয়। আইসে কোথায় হতে কোথায় ভাসিয়া যায়। কিন্তু এ অনিত্য মাঝে অবশ্য আছে নিশ্চয় কোন নিত্য সত্য সুখ, মানব শান্তি আলয়। যদি আমি পাই তাহা, পারি প্রধানিতে নরে। গভীর চিন্তায় মগ্ন হইলেন ধ্যানবরে। পুত্রের বিলাসে মুগ্ধ শান্ত চিত্ত, ভ্রান্ত মন। নিশা শেষে ও কি স্বপ্ন দেখিছেন শুদ্ধোদন। দ্বিতীয় প্রহর নিশি, নীরব স্তব্ধ জগৎ। জীবগণ নিদ্রা করে অবিচল মৃতবৎ। এমন সময়ে পুত্র ত্যাজি রাজ আভরণ, পরিব্রাজকের বেশে করিতেছে নিষ্ক্রমণ। পশ্চাতে মঙ্গল গীত গাইতেছে দেবগণ, বাজিছে মঙ্গল বাদ্য আকাশে মধুর স্বন। হৃদয় হইল শুষ্ক, কাঁপিয়া উঠিল বুক। কহিলেন স্বপ্নে ডাকি উচ্চই স্বরে শুষ্ক মুখ, কঞ্চুকি কঞ্চুকি ওরে ফাটে বুক, দেখে আয় কাদাইয়া পুরবাসী। সিদ্ধার্থ কোথায় যায়।